বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা প্রাচীন গ্রন্থ অবলম্বনে গৌর গোবিন্দের কথা আস্বাদন করছি। বর্তমানে যে গ্রন্থ অবলম্বনে আস্বাদন তার নাম শ্রী শ্রী গৌর ভক্তামৃত লহরী। গ্রন্থকার শ্রীল 108 কিশোরীদাস বাবাজি মহারাজ। প্রকাশক হালিশহর শ্রী চৈতন্য ডোবা। জগৎগুরু শ্রীল ঈশ্বরপুরী শ্রীপাঠ। প্রাচীন গ্রন্থ অবলম্বনে আস্বাদন করলে লীলা সকল অথেন্টিকভাবে জানা যায়, তাই আমার মতো অধমের এই প্রয়াস। আমার শিক্ষাগুরুদেব নিত্যলীলা প্রবিষ্ট শ্রীল কিশোরীদাস বাবাজি মহারাজের সাধনার ধন এই মহান গ্রন্থ। অগণিত ভক্ত চরিত্র, মধুর মধুর মধুর। আজ শ্রী কেশব ভারতী গোসাইর লীলামৃত থেকে আমরা আস্বাদন করব। পাঠে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি ক্ষমা করবেন। ভালো লাগলে কমেন্টস করবেন, অন্য ভক্তদের মধ্যে শেয়ার করবেন যাতে তারাও আস্বাদন করতে পারেন। আসুন আস্বাদন শুরু করি। জয় জয় গৌরচন্দ্র প্রেম রসময়, জয় জয় নিত্যানন্দ কারুণ্য হৃদয়, জয় জয় শ্রী অদ্বৈত কুবের নন্দন, জয় জয় গদাধর শ্রীবাসাদিগণ। কেশব ভারতী নাম নাসি শিরোমণি, প্রভু যারে নাসি গুরু করিলা আপনি, যার স্থানে করি প্রভু সন্ন্যাস গ্রহণ, আচণ্ডালে কৃষ্ণ প্রেম কইল বিতরণ। বিশেষে তার্কিক বিদ্যা অভিমানী জনে, প্রেম ভক্তি সমর্পিয়া কইল নিজ জনে। কেশব ভারতী হন মহাভাগ্যবান, গৌরাঙ্গ সুন্দর যারে করে গুরু জ্ঞান। গুরু অঙ্গীকার করি কইল প্রেমদান, জগতেরে বুঝাইল মহিমা তাহান। তথাহি শ্রী গৌর গণের দেশ ও দীপিকা। মথুরায়াং যজ্ঞসূত্রং পুরা কৃষ্ণায় যমুনি, দদৌ সান্দীপনি সোহদ্ভূতদ্য কেশব ভারতী। তথাহি শ্রী বৈষ্ণব বন্দনায় দেবকীনন্দন ঠাকুরকৃত। কেশব ভারতী বন্দ সান্দীপনি মণি, প্রভু যারে নাসি গুরু করিলা আপনি। পূর্বে মথুরায় যেবা যজ্ঞসূত্র দিল, সেই সান্দীপনি এবে আবির্ভূত হইল। কেশব ভারতী নামে হইল নাসিরূপ, গৌরাঙ্গের সন্ন্যাস দিল ধরি গুরুরূপ। তথাহি শ্রী প্রেমবিলাস বারেন্দ্র ব্রাহ্মণ শ্রী কালীনাথ আচার্য, কুলিয়া নিবাসী বিপ্র সর্বগুণে বর্জ্য, মাধবেন্দ্র শিষ্য হইয়া করিলা সন্ন্যাস। কেশব ভারতী নাম জগতে প্রকাশ, কেশব ভারতী আর পুরী ঈশ্বর, একই আত্মা কেবল ভিন্ন কলেবর। তথাহি প্রাচীন পুঁথিধৃত রার দেশে গ্রামে গ্রামে নাম প্রচারিয়া, উপনীত হইলা শেষে দেনুরা আসিয়া। কেশব ভারতী যথা করি বাল্যলীলা, শৃঙ্গারী মঠেতে গিয়া সন্ন্যাস লইলা। তার ভ্রাতুষ্পুত্র হয় গোপাল ব্রহ্মচারী, যার পুত্র গোপীনাথ অতি সদাচারী। এই গ্রামে তিহ বাস করেন এখন, নিত্যানন্দ সঙ্গে মোরা আইলা যখন। বৃন্দাবন দাস যবে দেন্দুরাতে যায়, সেকালের কাহিনী বর্ণন ইহায়।
প্রসঙ্গেতে ভারতীর পরিচয় দিল, বাল্যকালে দেন্দুরায় বিহার করিল। এই তো কহিল ভারতীর পরিচয়, গৌরাঙ্গ সন্ন্যাস জয়ছে শুনো মহাশয়। শ্রী গৌর সুন্দর যবে করিল সন্ন্যাস, তৎপূর্বে ভারতী আইল তার পাশ। নদিয়া নগরে যবে ভারতী আসিল, গৃহে আনি ভিক্ষা দিয়া প্রভু স্তুতি কইল। সংসার মোচন বার্তা কইল নিবেদন, ভারতী কহে তব বাক্য কে করে হেলন। স্বতন্ত্র ঈশ্বর তুমি সর্ব অন্তর্যামী, তব বাক্য লঙ্ঘিবারে না পারিব আমি। এত কহি কাটোয়ায় ভারতী চলিল, গৃহত্যাজী প্রভু গিয়া সন্ন্যাস করিল। সন্ন্যাস অভিলাষ করি প্রভু গৌর হরি, ভারতীর স্থানে গেল কৃপা দৃষ্টি করি। কেশব ভারতী বৈশে কণ্টক নগরে, গৃহত্যাজী চলে প্রভু আনন্দ অন্তরে। ভারতী চরণ বন্দি করে নিবেদন, কৃপা করি মনোবাঞ্ছা করহ পূরণ। করজোড়ে স্তুতি করি বলেন বচন, অনুগ্রহ কর মোরে পতিত পাবন। তোমার হৃদয়ে কৃষ্ণ বৈশে অনুক্ষণ, তুমি মোরে দিতে পারো শ্রীকৃষ্ণ চরণ। হেন উপদেশ মোরে কর মহাশয়, কৃষ্ণ পদে দাস্য ভাব হউক আশয়। জন্মে জন্মে কৃষ্ণ যেন হয় প্রাণনাথ, কৃপাময় কৃপা কর মুই যে অনাথ। এতেকে বলিয়া প্রভু ভাসে প্রেম জলে, হুঙ্কার করিয়া নাচে হইয়া বিহলে। প্রেমের বৈভব হেরি কেশব ভারতী, মহানন্দে প্রভু প্রতি কহে করি স্তুতি। যতেক হেরিল তব প্রেমের বিকাশ, ঈশ্বর শক্তি বিনা নহে অন্যত্র প্রকাশ। জগতের গুরু তুমি বুঝিল এখন, তব গুরু যোগ্য নাহি হেরি ত্রিভুবন। লোকশিক্ষা লাগি তব ভবে আগমন, আমারে করিবে গুরু জানি নিজ জন। প্রভু কহে মায়া নাহি কর মম প্রতি, কৃষ্ণদাস কর মোরে ঘুচুক দুর্মতি। হেন দীক্ষা দেহ মোরে করি কৃপাদান, জন্মে জন্মে সেবি যেন কৃষ্ণ ভগবান। হেন মতে প্রেম রঙ্গ করি গৌর হরি, সন্ন্যাস সামগ্রী আনে অতি তরা করি। মস্তক মুণ্ডন করি বসিয়া আসনে, ছলে ভারতীর প্রতি কহে গোপনে। স্বপ্নে মম পাশে আসি এক মহাজন, কর্ণেতে সন্ন্যাস মন্ত্র করিল কথন। যজ্ঞাযজ্ঞ এবে তুমি কর বিচরণ, এত কহি ভারতী কর্ণে বলিল তখন। ছলে ভারতীরে প্রভু নিজ শিষ্য কইল, ভারতী মহামন্ত্র শুনি বিস্ময় মানিল। কহে যে কহিলে তুমি মহামন্ত্র বর, শ্রীকৃষ্ণ প্রসাদে নহে তোমা অগোচর। প্রভু আজ্ঞা শিরে ধরি ভারতী এখন, প্রভু কর্ণে সেই মন্ত্র করিল অর্পণ। প্রভুর সন্ন্যাস নাম করিতে স্থাপন, ভারতী চিন্তয়ে চিত্তে করিয়া যতন। বহুত চিন্তিয়া শেষে স্থির কইল মন, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম যজ্ঞ সর্বক্ষণ। প্রভুর শ্রীবক্ষে হস্ত করি আরোপণ, মহানন্দে ভারতী তবে বলেন বচন। কীর্তন প্রকাশী কইলে জগত চৈতন্য, কৃষ্ণ নাম বলাইয়া জীব কইলে ধন্য। তোমার সুযোগ্য নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, যে নাম সরিয়া জীব হবে মহাধন্য। যে নাম স্মরণ করি জীব হবে মহাধন্য। গুরুদত্ত নামে প্রভু হইয়া তুষ্ট মন, প্রণমে ভারতী পদে হইয়া প্রেম মন। প্রভুর সন্ন্যাস লীলা করিয়া দর্শন,
বিহল হইল যত প্রিয় ভক্তগণ। প্রভুর আদেশে মুকুন্দ করয়ে কীর্তন, প্রেম প্রকাশিয়া নাচে শ্রীশচীনন্দন। হুঙ্কার গর্জন করে পারয়ে আছাড়, দর্শনে সবার চিত্তে ত্রাসের সঞ্চার। অপূর্ব প্রেমের বন্যা উথলিত হইল, প্রেমাবেশে ভারতীরে আলিঙ্গন কইল। অখিল ব্রহ্মাণ্ডনাথের পাইয়া আলিঙ্গন, ভারতী হইল তবে প্রেমেতে মগন। প্রভু আলিঙ্গনে হইল প্রেমের প্রকাশ, ভারতী নাচয়ে প্রেমে ছাড়ি ঘন শ্বাস। সম্বর নাহিক মানে গড়াগড়ি যায়, সুনির্মল প্রেমার নবে ভাসিয়া বেড়ায়। ভারতীর প্রেম হেরি সবে সুখমন, প্রভুর করুণা বুঝি প্রেমেতে মগন। কেশব ভারতী হন মহাভাগ্যবান, রঙ্গে যারে গৌর কহিল হেন কৃপাদান। ভারতীর প্রেম হেরি প্রভু সুখমন, গুরু সহ প্রেম রঙ্গে করয়ে নর্তন। ভারতীরে কৃপা করি প্রভু গৌর হরি, ভক্ত বাৎসল্যতা জানায় জগ ভরি। প্রভুর প্রসাদে ভারতী লোভী প্রেম ধন, ভক্তির মহিমা বুঝি পুলকিত মন। একদা ভারতীরে প্রভু জিজ্ঞাসে বচন, ভক্তি জ্ঞান মধ্যে শ্রেষ্ঠ হয় কোন ধন। কতক্ষণ বিচারিয়া কেশব ভারতী, শ্রীগৌর সুন্দরে কহে হইয়া সুখমতি। জ্ঞান হতে শ্রেষ্ঠ হয় ভক্তির মহত্ব, মনে বিচারিয়া এবে বুঝি এই তত্ত্ব। প্রভু বলে জ্ঞান বড় কহে নাসিগণ, তাহা লঙ্ঘি কহ কেন এমত বচন। ভারতী কহেন তারা হয় অজ্ঞজন, মহাজন পথ ছাড়ি করে আস্ফালন। তথাহি তর্কহ প্রতিষ্ঠ শ্রুতয় বিভিন্না, নাসা বৃষ্ণিযস্য মত ন ভিন্নম। ধর্মস্য তত্ত্বং নিহিতং গুহায়াং, মহাজন যেন গত স্বপন্থা। নানা মুনি নানা মত করয়ে বর্জন, মহাজন পথ শ্রেষ্ঠ শাস্ত্রের বচন। ব্রহ্মশির নারদাদি যত মহাজন, ভক্তিবাঞ্ছা করে সদা লইয়া স্মরণ। উদ্ধব অক্রূর ধ্রুব আদি যতজন, ভক্তির আশ্রয় করি সধন্য জীবন। ভক্তি বলে প্রহ্লাদের সর্বত্র বিজয়, অগ্নি বিষ আদিতেও তার নাহি হইল ক্ষয়। ভক্তি বলে হনুমান সমুদ্র লঙ্ঘিল, হেন মতে কতজন মহিমা দেখালো। জ্ঞান যদি শ্রেষ্ঠ হইত কৃষ্ণ ভক্তি হতে, অবশ্য বরিত তারা মহানন্দ চিতে। মুক্তি ছাড়ি ভক্তি যদি করিল গ্রহণ, এতে কে বুঝিল ভক্তি সর্বশ্রেষ্ঠ ধন। ভক্তিবশ হইয়া কৃষ্ণ রহে গোপ সঙ্গে, নিরবধি লীলা করে লইয়া প্রেম রঙ্গে। জগত বন্দিত ভক্তি হয় অনুক্ষণ, ভক্তি বলে কত জীব লোভিল মোচন। ভারতীর মুখে শুনি এতে বচন, হুঙ্কার করিয়া কহে শ্রীশচীনন্দন। তথাহি চৈতন্য ভাগবতে প্রভু বলে, আমি কতদিন পৃথিবীতে থাকিলাম এই সত্য কহিল তোমারে। যদি তুমি বড় জ্ঞান বড় বলিতে আমারে, প্রবেশিত আজি তবে সমুদ্র ভিতরে। এতেক কহিয়া প্রভু সন্তোষিত মন, ভারতীর পাদ পদ্ম করিল ধারণ। প্রভু কহে ভক্তি বিমুখ হয় যেই জন, সন্ন্যাসী হইলেও তার বৃথাই জীবন। শিখা সূত্র ত্যাগ আর তপ আচরণ, ভক্তি বিনা ব্যর্থ তাহা শাস্ত্রের বচন। হেন রঙ্গে ভারতীরে শক্তি সঞ্চারিয়া, বলাইল ভক্তি গুণ করুণা করিয়া। সর্বকালে ভারতী হন গৌরাঙ্গের গুরু,
গৌরাঙ্গ করয়ে কৃপা হইয়া কল্পতরু, প্রভু তারে গুরু বুদ্ধি করে অনুক্ষণ, কৃতার্থ করিল তারে দিয়া প্রেমধন, ভক্তবাঞ্ছা পুরাইতে গৌর অবতার, ভক্তেরে করিয়া কৃপা দেখালো সংসার, পরম সুকৃতিবান কেশব ভারতী, তাহার করুণা বিনা না ঘোচে দুর্মতি, ওহে শ্রী ভারতী গোসাই কৃপা কর মোরে, শিরে পদ সমর্পিয়া তারহ আমারে, গৌরাঙ্গের গুরু তুমি গৌর প্রিয়জন, কিশোরীরে কর কৃপা দিয়া প্রেম ধন। আজ এখানে বিশ্রাম দিলাম। পাঠে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, অন্যের মধ্যে শেয়ার করবেন। অধমের আপনাদের চরণে এটাই নিবেদন, যেন আপনাদের সেবায় থাকতে পারি। কৃপা করবেন। আজকের মতো এখানে বিশ্রাম। আবার এর পরের কোনো এক চরিত্র নিয়ে আমরা আবার উপস্থিত হব। ভালো থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা শ্যাম সুন্দর।